আজকে আমরা কথা বলবো হেয়ার ড্রাই সম্পর্কে, সাথে পেয়ে যাবেন হেয়ার স্ট্রেটনার। কোনটার কি কাজ আমরা সহজে আপনাদের বুঝিয়ে দিব। এটা হলো একটা হেয়ার ড্রাই, নিয়ামা ব্র্যান্ডের। এটা ওয়াট হবে 1200 ওয়াট। হ্যাঁ, এই প্রোডাক্টটি যারা আমাদের কাছ থেকে নিতে চান খুবই সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা কথা হলো, আজকে কিন্তু আমরা একটার প্রোডাক্টের দামে দুইটা প্রোডাক্ট দিয়ে দিব আপনাদেরকে। যারা এখনো এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নেননি খুবই দ্রুত নিতে পারবেন। এটার কাজ হলো চুল শুকানো। আপনি চুল শুকাতে পারবেন। মা বোনরা যখন গোসল শেষ করে চুলগুলা কিন্তু অনেক সময় ভিজে থাকে, এই একটা হেয়ার ড্রাই আপনার বাসায় থাকলে তাদের আর কষ্ট করতে হবে না। মাত্র 1 মিনিটেই তাদের চুলগুলা তারা শুকিয়ে নিতে পারবে। এটাতে কিন্তু দুইটা স্টেপ দেওয়া আছে। একটা হলো আপনি শুধু নর্মাল বাতাস নিতে পারবেন, আর একটা হলো গরম বাতাস, মানে হিটার দিয়ে আপনার চুলগুলো খুবই দ্রুত শুকিয়ে নিতে পারবেন। তবে হিট যে দিবেন, এই হিটের ভিতরে আবার দুইটা পার্থক্য আছে। আপনি হালকা হিট দিয়ে চুল শুকাতে পারবেন, চাইলে আপনি একটু বেশি হিটও দিতে পারেন, কারণ এখানে সুইচ দেওয়া আছে, 3টা স্টেপে চলবে। এই আকর্ষণীয় হেয়ার ড্রায়ারের মডেল হবে 3977। প্রোডাক্টটি যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন আমাদের শপে সরাসরি চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিলাসের 2য় তলায় 102 নম্বর শপ শ্যামবাজার। আর যারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। অর্ডার নাও বাটন লেখা থাকবে, আপনারা ক্লিক করে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।